আরে কেমন আছো সুন্দরী রমণী? বাবারে বাঁচাও। ও মাছ ধরুক, আমি আস্তে করে চেয়ারটা নিয়ে বসে পড়ি। মাম্মি বাঁচাও। দেখ দোস্ত, আমি কিভাবে লাফ দিয়ে উপরে যাই। বাবারে, দেখি তো চেয়ারটা শক্ত আছে কিনা। দূর, বন্ধু তো সাইকেলটা তো সুন্দর আছে, আমি একটু বসি। আরে বেটা কি করলি এটা? বন্ধু কিভাবে বসলি? আমিও ট্রাই করে দেখি তো। আরে বাবারে বন্ধু বাঁচা। দোস্ত আজকে তোর মুখ দিয়ে একটা ট্যালেন্ট দেখাবো, তোরা শুধু দেখ। ইয়া, হালার পর তুই পর আমাদের কাউ ফেললি কেন? ই ই আরে বাবারে, দড়িটাই তো ছিঁড়ে গেল। লা লা লা, হ্যাঁ। ইয়া তো বন্ধুরা, এরকম ফানি ভিডিও পাওয়ার জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর তুমি স্কুলে পড়ো নাকি কলেজে পড়ো, কমেন্টে জানিয়ে দাও।